হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। তো আজকে আমাদের ভিডিওতে রয়েছে ম্যানুয়াল ওয়াশিং মেশিন 9 কেজি, 8 কেজি, 10 কেজি। তো আজকে আপনাদের মাঝে দেখাবে আমাদের সুরজ ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি ভালো আছেন। আপনার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। আজকে আমি দেখাবো ওয়ালটনের ওয়াশিং মেশিন, ম্যানুয়াল ওয়াশিং মেশিন। এটাকে অনেকে বলে থাকে সেমি অটো ওয়াশিং মেশিনও বলে থাকেন। এটার হচ্ছে এক পাশে ওয়াশ করতে পারবেন এবং এক পাশে স্পিন করতে পারবেন। এটা যদি আমি আপনাকে দেখাই যে পাশটাতে ওয়াশ হবে, একটু কাছে নিয়ে আসবেন সুমন ভাই। এই যে দেখতে পারতেছেন, এইখানে হচ্ছে যে ময়লাটা আটকে যাবে, এখানে দামটা এরকম হবে। এটার মোটরটা খুব হেভি পাওয়ারফুল মোটর ব্যবহার করা হয়েছে, এটা ওয়ালটন কোম্পানি ব্যবহার করছে। আর এই পাশটাতে হচ্ছে আপনি স্পিনটা করতে পারবেন, স্পিনের অংশটা দেখতে পাচ্ছেন। সাধারণত এই ওয়াশিং মেশিনগুলো অটোমেটিকই কাজ করবে, যেমন হচ্ছে আপনার এই পাশ থেকে কাপড়টা ওয়াশ করে এই পাশে তুলে দিতে হবে হাত দিয়ে শুধু। এটা হচ্ছে আলাদা একটু পরিশ্রম করতে হবে। যেগুলো অটোমেটিক মেশিনের মধ্যে একটা চেম্বারে দিয়ে দিলে সব কিছু হয়ে যায়, এটাতে তা হবে না। এটা এই পাশ থেকে তুলে কাপড় এই পাশে দিতে হবে, পরবর্তীতে স্পিন হয়ে যাবে, তখন আপনি নিয়ে নিতে পারবেন কাপড়। ম্যানুয়াল বলতে তো আমরা এটা বুঝি যে এক পাশে তো অন্য পাশে দিতে হয়। না, ম্যানুয়ালের মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে শুধু ওয়াশ হবে। আচ্ছা আচ্ছা, শুধু ওয়াশ হবে এরকমও আছে আমাদের কাছে, ওটা আমি দেখাবো আপনাকে। এখন এটা যদি বলি, দেখেন এই যে এখানে দেওয়া আছে, এটা আমার মুখের কথা না, এটাতে খুব পাওয়ারফুল মোটর ইউজ করা হয়েছে। আবার এটা হচ্ছে জাম্বো পালসিডর, যেমন ওয়াশটাকে এই যে ওয়াশের যে কাপড়টা যে ধোয়া হয় এটারে বলে পালসিডর। তারপরে হচ্ছে আপনার ইফেক্টিভ লেন ফিল্টার দেওয়া আছে, এই যে লেন ফিল্টার দেখাইলাম, ইফেক্টিভ এইগুলা। তারপরে এই ওয়াশিং মেশিনের যদি ওয়ারেন্টি গ্যারান্টি বলি আমি সুমন ভাই, এটার ওয়ারেন্টি হচ্ছে মেইন মোটরের হচ্ছে 5 বছর, ইলেকট্রিক স্পেয়ার পার্টস হচ্ছে 3 বছর, ফ্রি সার্ভিস হচ্ছে 3 বছর, 1 বছর হচ্ছে সমস্ত কিছু ফ্রি পাবেন। এখন এটার চালানোর এইগুলো যদি অপশনগুলো আমি দেখাই দিই, এটা ম্যানুয়ালি সেটিং করতে হবে কিভাবে। যেমন এই যে এখানে দেখেন লেখা আছে, একটু কাছে এনে দেখাবেন আপনার ভিউয়ারদেরকে। ওয়াশ টাইমিং, এটা দিয়ে টাইম সেট করতে হবে, আপনি সর্বোচ্চ 15 মিনিট এটা ওয়াশ করতে পারবেন। তারপরে হচ্ছে এইখানে আছে এই যে কাপড়ের সিলেক্টর, এটা হচ্ছে আপনার প্রোগ্রাম সিলেক্টর। যেমন হেভি কাপড় আছে, নর্মাল কাপড় আছে, এইগুলা করতে পারবেন। আর এই পাশে আছে ড্রেন, পানিটা যখন আপনার ওয়াশ হয়ে যাবে তখন ড্রেন দেওয়ার জন্য এই পাশে দিয়ে দিতে পারবেন। এটা এই যে এরকম ঘোরানো যায়, দেখতে পাচ্ছেন, এইখানে একটা নব চিহ্ন দেওয়া আছে। আর এটা হচ্ছে স্পিন টাইমার, যখন আপনি কাপড়টা এই পাশ থেকে এই চেম্বারে দিয়ে দিবেন তখন হচ্ছে এই টাইমটা সেট করতে হবে। এখন এটার দামটা যদি আমি বলি, এটার দামটা হচ্ছে 15,990 টাকা। এটার মধ্যে দুইটা মডেল আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এটার হচ্ছে 9 কেজি এবং আমার কাছে আরেকটা আছে যেটা হচ্ছে 10 কেজি। দুইটা সেম দেখতে, একই রকম, কোনো পার্থক্য নেই, দুইটার ডাইমেনশন সেম। ওটা হচ্ছে 10 কেজি, শুধু কেজিটা বেড়ে যাবে। ওটার দাম হচ্ছে 16,990 টাকা। আর আরেকটা জিনিস হচ্ছে ওয়াশ টাইমের সময় হচ্ছে ইটা এইদিকে থাকবে, এই যে ওয়াশের দিকে, আর যখন হচ্ছে আপনার স্পিন করবেন তখন এদিকে দিয়ে পরে টাইমটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে যে ওয়াশিং মেশিনটা দেখাবো, এটাতে শুধু ওয়াশ হবে। এই যে এটা হচ্ছে 8 কেজির একটা ওয়াশিং মেশিন, একটু কাছে এনে দেখাবেন আপনার। এটা খুব চাহিদা বাজারে, এটার দামটাও খুব কম। এটারও হচ্ছে 5 বছর হচ্ছে মোটর গ্যারান্টি, 3 বছর স্পেয়ার পার্টস ফ্রি, 3 বছর ফ্রি সার্ভিস অন, 1 বছর সমস্ত কিছু ফ্রি। এই ওয়াশিং মেশিনটাতে শুধু ওয়াশ হবে, আপনাকে স্পিন করে দিবে না। যেমন আগেরটা দেখাইছি যে এক পাশে স্পিন হয়, এটাতে স্পিন হবে না, এটাতে শুধু ওয়াশ হবে। আর এটার এই যে ম্যানুয়ালটা সেটিং করলে এটার একটা সুন্দর ঢাকনা ব্যবস্থা করে দিছে, এই যে দেখতে পারতেছেন। এই ঢাকনাটা উঠাইলে আপনি এখান থেকে কাপড়ের এগুলো সিলেক্ট করতে পারবেন, নর্মাল, সফট। যেমন নর্মালে হচ্ছে সব ধরনের কাপড় দিতে পারবেন, সফটে হচ্ছে এই নরম কাপড়গুলো দিতে হবে। আর ড্রেনে হচ্ছে পানিটা চলে যাবে। আর এই পাশে হচ্ছে আপনার ওয়াশ টাইমিং, আপনি কতক্ষণ ওয়াশ করবেন কাপড়, এটা হচ্ছে এই কাপড় অনুযায়ী আপনি টাইম সেট করে দিবেন। আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই? এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে, এটার মেইন মোটর হচ্ছে 5 বছর, ইলেকট্রিক স্পেয়ার পার্টস 3 বছর, ফ্রি সার্ভিস 3 বছর, 1 বছর হচ্ছে সমস্ত ফ্রি সার্ভিস পাবেন। প্রাইস, এটার প্রাইস হচ্ছে 11,850 টাকা, এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন। আর
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা হচ্ছে ওই ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার হবে, এই ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা ভাই, ডিসকাউন্টের পরে ফিটিংটা কি আমি ফ্রি পাবো নাকি? হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ফিটিংটা ফ্রি পাবেন। আমরা এই ওয়ালটন কোম্পানি এটা ফ্রি দিচ্ছে। থ্যাংক ইউ সুরজ ভাই আপনাদেরকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত সুন্দর করে বোঝানোর জন্য। তো ভিউয়ার্স, সুরজ ভাই আজকে আপনাদের মাঝে দেখালো ওয়ালটন 9 কেজি, 8 কেজি এবং 10 কেজি ও ম্যানুয়াল ওয়াশিং মেশিন। তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে রয়েছে আপনাদের জন্য আকর্ষণীয় অফার। আর বাংলাদেশের সব জায়গায় এটার ফিটিং ফ্রি দিচ্ছে। হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।